ফুলের গন্ধ নয়, তবু মন্দ নয়, সকালটা আনন্দময়। ফুলকে যদি ভালোবাসেন তাহলে এই কথাটা মাথায় রাখবেন, ফুলটা গাছেই শোভা পায়। এই ফুলটাকে যদি আমি ছিঁড়ে কানো দেলাই, আমি কাঠমিস্ত্রির মতো, এটা ফুলের প্রতি অবিচার। মানুষের মনে করে ফুলটাকে ছিঁড়ে ও সুন্দর করে আমি নরম হাতে মোলাইলাম, মেয়েরা করে এই গাছটা বিশেষ করে, এটা কিন্তু ফুলের প্রতি অবিচার। গাছে লাগে, গাছে সুন্দর। যেমন আমরা ছোটোবেলা কী শিখছি, হ্যাঁ, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রুয়ে। এই পর্যন্ত বেশি কিছু বলতাম না, পরে আবার আফেল পাইব।